আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? মাশরাফের জন্য নাটকের ৭৫৩তম পর্বে আপনারা দেখতে পারবেন বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বইবে এবং সুজন সাহেবকে দেখা যাবে বারান্দার এক পাশে বসে সেই বৃষ্টি দেখতে। আর হুট করে সেখানে যারা চলে আসবে এবং যারা এসে সুজন সাহেবকে জিজ্ঞাসা করবে এখানে একা একা বসে কী করছেন। তখন সুজন সাহেব বলবে আমি বৃষ্টি দেখছি। তখন যারা বলবে বসতে পারি, তখন সুজন সাহেব বলবে কেন নয়, অবশ্যই বসুন। এবং তখন যারাও সুজন সাহেবের পাশে বসবে এবং তখন যারা বলবে যে এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে, একটু পরই পুরো পরিবেশটা একদম শীতল হয়ে যাবে। আর এই কথা শুনে সুজন সাহেব বলবে না, যারা কথাটা আপনার ঠিক হয়নি, কোনো সব বৃষ্টি পুরো পরিবেশ শীতল করে না, কিছু কিছু বৃষ্টি আবার বিপদ বয় নিয়ে আসে। এবং তারা যখন এভাবে কথা বলতে থাকবে এক পর্যায়ে যারা সুজন সাহেবের গায়ে হাত দিয়ে তারা একটা ফিলিংসের মধ্যে কথা বলবে। আর ঠিক তখনই নওরিনকে দেখা যাবে, নওরিনও উপরে উঠে আসবে অর্থাৎ সুজন সাহেবের সাথে দেখা করার জন্য। এবং যখন সিঁড়িতে উঠবে ঠিক তখনই চেয়ারম্যান স্যারকে দেখা যাবে। চেয়ারম্যান স্যার বাহির থেকে বাসায় আসবে এবং সাথে সাথে দরজাটি খুলে যাবে এবং চেয়ারম্যান স্যার নওরিনকে ডাক দিবে এবং ডাক দেওয়ার সাথে সাথে নওরিন পিছনে ফিরবে। পিছনে ফিরে চেয়ারম্যান স্যারকে দেখতে পেরে সে তার বাবাকে একেবারেই চিনতে পারবে এবং চেনার সাথে সাথে বাবা বলে দৌড়ে চলে যাবে চেয়ারম্যান স্যারের কাছে এবং গিয়ে চেয়ারম্যান স্যারকে জড়িয়ে ধরবে এবং বলবে বাবা তুমি এতদিন কোথায় ছিলে? আমরা তো জানিই না যে তুমি বেঁচে আছো, আমরা সবাই তো জানি তুমি মারাই গেছো। এই বলে অনেক কান্নাকাটি করবে চেয়ারম্যান স্যারকে ধরে। আর অন্যদিকে এবার মাতবারের ওয়াইফকে দেখা যাবে। মাতবারের ওয়াইফ এবার বিজলির কাছ থেকে সকল সত্য ঘটনা শোনার পর যখন বিশ্বাস হয়নি, তখন বিজলি যখন মাতবার সাহেব ও বিজলির অন্তরঙ্গ মুহূর্তের ছবিগুলো মাতবার সাহেবের ওয়াইফকে দেখায়, তখন খুব ভালো করেই মাতবার সাহেবের ওয়াইফ বুঝতে পারবে যে হ্যাঁ আসলেই সত্যি মাতবার সাহেব আরও একটি বিয়ে করেছে। এবং মাতবার সাহেব না স্বীকার গেলেও মাতবার সাহেবের ওয়াইফ কোনো কথাই বলবে না এবং মনে মনে মাতবার সাহেবের ওয়াইফ বলবে এটা কিভাবে পারলো, আমাকে বোকা বানিয়ে কীভাবে আর একটা বিয়ে করতে পারলো মাতবার। আর এটি ভাবার পর মাতবার সাহেব ও তার ওয়াইফের মধ্যে একটা ভুল বোঝাবুঝির দৃশ্য আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। মাশরাফের জন্য নাটকের ৭৫৩তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ১ তারিখ অর্থাৎ ১ জুন বৃহস্পতিবার রাত ৯টা ৩০ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।